নাবীদের বংশবলা কামাইবালা চুলদারি দিয়া তোমরা না হিসেব করিবা আমগর মত লইয়া আমরা নাবীদবালা ইনেত লোক তো না মনে হয় যে বিলের ই লোক কামনের মধ্যে কি ভাই থাকে গো হাতা বামা তো আচ্ছা শুনো দাদা তুমি সুন্দর কই দিয়া বুঝছো আমার কেহ না আমার কেহ না কানে নাবীদের বংশবালা কামাইবালা চুলদারি দিয়া তোমরা না হিসেব করিবা আমগর মত লইয়া আমরা নাবীদবালা এ নাবীদ নাবীদবালা এ শুনবো না উস্কো খুশবো হয়ে গেছে তোমরা নাবীদ আউলা সাতনি কাউলা সাতনি টাউট পেপার যত সাতনি আউলা সাতনি জাগলা সাতনি টাউট পেপার যত সাতনি হঠাৎ আমাদের বাড়িতে কেন এই শুনেন বলো এই যে বেরেক আমনে নাভিতে নাভিত করে কবেন না শীল সাপ শীল তোমার নাম শীল আমার নাম হচ্ছে মনির শীল ওর নাম হচ্ছে সুনীল শীল মনির শীল সুনীল শীল আচ্ছা কেন আমাদের বাড়িতে এসেছো আমরা এই আপনি একটু ঘুরেন তো ভাই এই যে একটা চুল কাটার সাইজ হইলো বেরার মাথার নালা এত সুন্দর চুল কেড়ে নষ্ট করতেন আচ্ছা কি করতে হবে সেটা বলো চুল কাটবে তোমরা এই যে বাবু তোমার চুলগুলো চুল কাটাই মনে করে যে যা যাই না কাটো ওদিকে কেন তোমার স্বভাব তো ভালো দেখছি না তুমি চুল কাটাও যেটাই করো না কেন কিন্তু বাড়ির ভিতর দৌড়ে তুমি আচ্ছা এই যে ভাই এই ভুল হয়ে গেছে এই রাহো রাহো দাদা যেই হোক লুস মনে করেন যে ও খালি পুলা মানছির দাড়ি চুল কাটে আমি আবার মোটামুটি ঝুলন্ত একটা বিউটি পার্লার যেমন মেয়ে করে আমি কাজ করে দেই ও তুমি মেয়েদের কাজ করো আচ্ছা ওটা পরে দেখা যাবে কিন্তু সুনীল সিং জি আর কি ও হচ্ছে এই সুনীল সিং সুনীল সিং আমি হচ্ছে মনীষ আচ্ছা মনীষ সিং তোমরা যে চুল দাড়ি কাটতে এসেছো আমাদের কাছে তো কোনো পয়সা কুড়ি নেই শুনেন লাগবে না এই তল্লাডে থাকলে এই তল্লাডের কেরাসানি চৌধুরী চৌধুরী কইছে বারে চৌধুরী কইছে যে আমার এলাকায় যত নাই আছে চুলদারি কাটন দেখবো তোমরা কাইটে দিবা আচ্ছা আমার কাছ থেকে বিল নিবা ঠিক আছে তাহলে এই যে শোনো ওই যে তাহলে ভালো করে চুলটা কেটে দাও তো ভাই কাজ করে কি সুন্দর চুল কি সাইজ করছে এতে মনে করেন যে প্রথম তো সাতি না দিব না এই সাতি আর কোন হানো দেহ নেই হাই গো ভগবানের ডাহাতি লইয়া মনি মাতাই কাছি দলো এ কোথায় ডহ Peace.
বেহরা ভাই করিয়া মনি আধুনিকে আইলো ভাইজান দেখেন তো চুলকাটাটা কি পছন্দ হয়েছে নি অনেক সুন্দর হয়েছে অনেক সুন্দর ঠিক আছে তাহলে এবার যাও চমৎকার চুল কাটিং হয়েছে তাহলে ওই আপনার বাড়িওয়ালা চুল কাটবে না হেই কি বলছ বাড়িওয়ালার চুল কাটবে কি ওটা খালি একটু আগা কেটে দে হেই না না ওই চুলে রাখা না না মেয়েদের চেরি কাটে চেরি ও হচ্ছে চেরি কাটে চেরি ঠিক আছে আমি শুনে আসছি আমি শুনেছি না জোস না ওরা বলছে ওরা শুধু চুল কাটে না চিনা চিনা না চেরিগুলো কাটে তোমার চেরি তো অনেক বড় হয়েছে ঠিক আছে আসো তো এই সুনীল সাহেব এই যে অনেক বড় বড় চেরি বসেন বসেন এগুলো একটু ভালো করে কেটে দাও এই অমুরে অমুরে আমি আমি বরং একটু আসছি নাকি আচ্ছা ঠিক আছে ধরো এই যে এই যে এই যে ও কারণ চুনকিনি ইন্যা তো নোক তো না মনে হয় যে বিলের ই নোক আমি দেহি সেরাডায় কই গেছে ওইটার আমি আটকাই তুমি কাম শেষ দাও তোমার মিষ্টি মিষ্টি চেহারা ওই কাজল কালো কাজল কালো আঁখিতে মন মজালো তুমি দৃষ্টি নামালে চাঁদ হাসে তুমি দৃষ্টি উঠালে মোর হাসে তোমার রূপেতে বমরাইলো জাপাই তোমার হাসিতে বমরাই গুন্দরাই তোমার চিকুন চিকুন কেসে অন উতাল পাতাল করে এই আসি এই এই তুমি আবেগে হারিয়ে যাই বহু যত্নে মনে হয়তো বাসা বাসালে যত্নে মনে হয়তো আসেন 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 আমার চেরি কাটা হয়ে গেছে লুচা নাপিত আসি আসি বাইরে আমার বাচ্চা ঠিক আছে আসি ম্যাডাম বাই বাই কুলু কুলু Thank you.